এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা পিয়ার ক্যাপের কাজ চলতেছে। পিয়ার ক্যাপ ঢালাই হলে এর উপর আপনার গার্ডার বসবে, তারপরে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পিয়ার ক্যাপ অর্থাৎ হাইটে কাজ করতে হলে সেফটির যথেষ্ট গুরুত্ব দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেফটির যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকটা লেবার সেফটি ভেস্ট, হেলমেট এবং লাইফ লাইন ইউজ করতেছে, যেটা অতি গুরুত্বপূর্ণ। কারণ এবং এখানে যথেষ্ট সাইড ব্যারিয়ার এবং যথেষ্ট সেফটি মেনটেন করা হচ্ছে। কারণ একটা রাস্তার ধারে যার নিচ দিয়ে গাড়ি চলাচল করছে, এখানে অল্প একটু অসতর্কতার ফলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য এখানে খুবই নিরাপত্তা সহকারে ঢালাইয়ের কাজ চলতেছে। আপনারা দেখছেন যে ঢালাইয়ের লং বুমের সাহায্যে এই কনক্রিট পাম্প থেকে সাপ্লাই করে ঢালাই করতে হচ্ছে। এবং আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।